Assalamu alaikum guys, this is another my new video. বাস্কেটে নিয়ে বেরিয়ে গেছি জঙ্গলের ভিতর কিছু টয় গান কালেক্ট করার জন্য। ওয়াও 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 বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে কিছু টয় গান। ওয়াও ওয়াও আমরা কিছুক্ষণ যেতে না যেতে আমরা এগুলোকে পেয়ে গিয়েছি। বন্ধুরা এখানে রয়েছে 5টি টয় গান। ওয়াও Wow. Wow. ওয়াও বন্ধুরা দেখতে পাচ্ছ খুব চমৎকার রয়েছে, নাইস কালার। এটাকে বাস্কেটের ভিতরে রেখে দেব। ওয়াও ওয়াও বন্ধুরা দেখতে পাচ্ছ ব্ল্যাক কালার রয়েছে আরও একটি গান, দেখতে খুব চমৎকার রয়েছে, কালারটা কিন্তু জস। ওয়াও বন্ধুরা দেখতে পাচ্ছ খুব চমৎকার রয়েছে। ওয়াও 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 রাইফেল। ওয়াও দিস ইজ মিউজিক গান। বন্ধুরা দেখতে পাচ্ছ একটি মিউজিক গান। Wow, nice, heavy, powerfully. বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা অনেকগুলো পেয়েছি, দেখা যাক আরো কি কি পাওয়া যায়। Wow, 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 this is Nerf Mega Gun. Wow, wow বন্ধুরা দেখতে পাচ্ছ একটি বিগ মেগা গান নার্ফ। ওয়াও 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 দিস ইজ ব্ল্যাক কালার গান। ওয়াও বন্ধুরা দেখতে পাচ্ছ খুব চমৎকার একটি ব্ল্যাক কালারের গান রয়েছে। ওয়াও ওয়াও আরও একটি সুন্দর চমৎকার একটি গান পেয়ে গিয়েছি, নাইস। ওয়াও ওয়াও বন্ধুরা দেখতে পাচ্ছ একটি অসাধারণ গান, দেখতে খুব চমৎকার, কালারটাও জস। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা অনেকগুলো গান পেয়ে গিয়েছি। লেটস গো। আসসালামু আলাইকুম।